হাই ফ্রেন্ড, এই প্যাসেঞ্জারটাকে নামালাম অ্যামিটি ইউনিভার্সিটিতে। আমি অ্যামিটি ইউনিভার্সিটির সামনে দিয়ে যাচ্ছি। এই যে আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে নিউ টাউনে অ্যামিটি ইউনিভার্সিটি। এই এখন আমি যাচ্ছি সামনে ঘুগনি মুড়ি খেতে। আলিয়া ইউনিভার্সিটির সামনে ঘুগনি মুড়ি বিক্রি হয়। মোটামুটি খেতে খারাপ না, পেট ভরে যায়, অনেকটা ঘুগনি দেয়। ওখানে এখন টিফিনটা করব, করে ইকো এক্সপ্রেসের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবো। ওখান থেকে ভাড়া আসে, যতক্ষণ না ভাড়া আসবে ওখানেই দাঁড়িয়ে থাকবো। ঠিক আছে ফ্রেন্ড, তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমার ভিডিও। এই যে সিগন্যালটা থেকে বাদিকে খুলে দিয়েছে, আমি আগে জানতাম না। এর ফ্রন্টেই যাবো আমি টিফিনটা করতে। এই যে এই সামনে ওখানে একটা ঘুগনির দোকান আছে। হজে এখান থেকেই যায়, রাজ্য হজ কমিটি। এখানে টিফিনটা করবো।